যদি এই পাশে মুভ করেন তাহলে আপনার এটা কোল্ড আসবে, আর এই পাশে মুভ করলে এটা হট আসবে। মানে হট এন্ড কোল্ড দুইটাই আপনারা চাইলে নিতে পারবেন। 2-in-1 সিস্টেম। এটা বেসিনের মতো না? হ্যাঁ, এই যে এইভাবে সেম এরকম থাকবে, আমি দেখাই দিচ্ছি আপনাদেরকে। তো এটা হচ্ছে মিয়াকো ব্র্যান্ডের ভাইয়া। আর এটা খুব আমার কাছে খুব ভালো লাগছে। মানে কলটা হচ্ছে কি, আপনার যেদিকে মুভ করা দরকার, মানে বেসিং এ সেট করছেন বা লাইনে সেট করছেন, আপনি কলটা যেদিকে মুভ করা দরকার সেভাবে আপনি ইচ্ছা করতে পারবেন। কিন্তু দেশি ব্র্যান্ডটা বাংলাদেশে কিন্তু সবচেয়ে মোস্ট পপুলার হচ্ছে হাউস হোল্ড আইটেমের মধ্যে যদি কোনো কোম্পানি থাকে সেটা কিন্তু একমাত্র এখন বর্তমানে মিয়াকো কোম্পানি আছে আমাদের বাংলাদেশের মধ্যে। বাহ, খুবই চমৎকার। তো ভাই এটার আসলে প্রাইসটা কত দিচ্ছে? এটার প্রাইসটা ভাই আমরা তো সেল করতেছি শীতের দিন, তো অনেকে শীত বুঝা কিন্তু সুযোগ নেয় দোকানদাররা। দেখা গেছে এটা 3000 টাকা বিক্রি করতেছে, 3200 টাকা বিক্রি করতেছে, 3500 টাকা বিক্রি করতেছে। কিন্তু আমি প্রথম যখন আসছিল ভাই মিয়াকো ছাড়া, মিয়াকো তার এই বছর নিয়ে আসছে প্রথম আর পুরাতন নাই এই যে টাকা ইজিলি সেল করছে। হ্যাঁ, এটা এর বড় সাইজ যেগুলা বড় সাইজ যেগুলা তো 16000 20000 30000 টাকারও আছে আমার কাছে, এখানে আছে। কিন্তু সবগুলো তো দেখানো সম্ভব না। আজকে যেটা দেখাচ্ছি এটা সবাই ইউজ করতে পারবে, মানে ছোট ফ্যামিলি থেকে শুরু করে এক কথায় ব্যাচেলর যারা আছে তারাও ইউজ করতে পারবে। সবাইকে স্বাগতম জানাই, শুরু করে দিচ্ছি স্যার নতুন আরেকটি ভিডিওতে। তো বিলাল ভাই আজকে কি নতুন প্রোডাক্ট দেখাবেন? এটা হচ্ছে গিজার ভাই, ইনস্ট্যান্ট গিজার। হ্যাঁ, গিজার। এটাতে আপনার পানি টানিটা ওই যে হট করে না, শীতের সময় গোসল টোসল করতে সমস্যা হয়। সামনে তো শীত চলে আসছে। তো আপনার শীত চলে আসছে বলতে আপনার 10-12 দিনের ভিতরে শীত পড়ে যাবে অলরেডি। আর উত্তরবঙ্গে তো শীত পড়ে গেছে অলরেডি। শীত উত্তরবঙ্গে কিন্তু প্রচুর শীত হয়, অনেক শীত হয় ভাই। কারণ উত্তরবঙ্গে আমার বাসা তো আমি জানি। ওখানে কিন্তু কাশ্মীরের যে ফিল্ডটা, ওই ফিল্ডটা আপনারা উত্তরবঙ্গে গেলে পাবেন। তো এটা আজকে যে গিজারটা দেখাচ্ছি এটা হলো বড় গিজারও আছে আমার কাছে, 60 লিটার 45 লিটার 20 লিটার বড় বড় গুলো। যদি আপনার নিজস্ব বিল্ডিং থাকে যে আমি নিচে লাগাবো, হ্যাঁ বড়টা আপনার লাগলে বড়টা নিতে পারবেন। ইনস্ট্যান্ট গিজার, হ্যাঁ গরম পানি পাবেন। এটা কিন্তু অনেক ভালো মানের একটা প্রোডাক্ট। তো এটার সম্বন্ধে আজকে আপনাদেরকে আইডিয়া দিব আমি। হ্যাঁ, তো এটা হচ্ছে ভাইয়া আপনারা চাইলে ওই যে বেসিং এর সাথেও সেট করে নিতে পারবেন, অথবা যদি মনে করেন যে না যে কোনো জায়গায় সেট করে নিতে পারবেন। আর এখানে হট এন্ড কোল্ড, এটা ঠান্ডা এবং গরম মানে দুইটাই হবে। এখানে দেওয়া আছে কিন্তু হট এন্ড কোল্ড। আপনি যদি এই পাশে মুভ করেন তাহলে আপনার এটা কোল্ড আসবে, আর এই পাশে মুভ করলে এটা হট আসবে। মানে হট এন্ড কোল্ড দুইটাই আপনারা চাইলে নিতে পারবেন। 2-in-1 সিস্টেম। এটা বেসিনের মতো না? হ্যাঁ, এই যে এইভাবে সেম এরকম থাকবে, আমি দেখাই দিচ্ছি আপনাদেরকে। তো এটা হচ্ছে মিয়াকো ব্র্যান্ডের ভাইয়া। আর এটা খুব আমার কাছে খুব ভালো লাগছে। মানে কলটা হচ্ছে কি, আপনার যেদিকে মুভ করা দরকার, মানে বেসিং এ সেট করছেন বা লাইনে সেট করছেন, আপনি কলটা যেদিকে মুভ করা দরকার সেভাবে আপনি ইচ্ছা করতে পারবেন। আর এটা ফিক্সড করতে হবে, ফিক্সড করা যে কেউ আপনারা করতে পারবেন। এই যে সেট করে নিতে হবে এভাবে, সেট করে নিয়ে আপনি লাইনটা লাগাই দিয়ে রাখলেন, আর এখানে জয়েন দিয়ে দিলেন এই নিচেটা, এখানে পানির সাথে এটা হ্যাঁ লাইন দিয়ে দিলেন, আর এটা বেসিং এর মুখে দিয়ে দিলেন, ব্যাস। এই যে আপনার যে কোনো কাজে যারা বাসায় যাদের মুরব্বী মানুষ আছে তারা তো ঠান্ডা পানি ধরতে পারে না শীতের কারণ হচ্ছে এই গিজার লাগে। আর অনেকে আছে ইলেকট্রিকেট লিখে নেয়, ইলেকট্রিকেটিতে 1.8 লিটার পানি, আর কত পানি। এই জন্য এই গিজার গুলো যারা ব্যবহার করেন বা গিজারের সুবিধা যারা নিতে চান তাদেরকে বলবো যে ইনস্ট্যান্ট গিজার যদি কিনতে চান তাহলে আপনি মিয়াকো ব্র্যান্ডটা কিনেন। তাহলে কি আপনার কমপ্লেন আসবে না, আপনি কোনো কমপ্লেন দিবেন না, মানে এটা নিয়ে হয়রানি দিতে হবে না আপনাদেরকে। এটা হচ্ছে 3000 ওয়াটের। 3000 ওয়াটের। তো ভাই এটা কতক্ষণ ধরে রাখতে হবে বা কতক্ষণ আগে আসলে সুইচটা দিতে হবে? আপনি এখানে লাইন লাগায় রাখলেন, আপনি লাইনটা লাগায় রাখলেন। আপনি যদি এটা রান্না করেন তাহলে তার বিদ্যুৎ খরচটা হচ্ছে না আপনার। এটা তো ইনস্ট্যান্ট, মানে সাথে সাথে গরম করে ফেলবে। আর যতটুকু লাগলো ততটুকু বাকিটা বন্ধ করে দিলেন আপনি, তখন আর বিদ্যুৎ খরচ হবে না। না। আর এই জন্য এটা পাওয়ারফুল হয়। এটা কয়েলটার ভিতরে যে কয়েলটা আছে এটা 3000 ওয়াটের কয়েল, মানে কিন্তু অনেক হেভি কয়েল। এটা 3000 ওয়াটের পাওয়ারফুল হিটিং এলিমেন্ট, 3 সেকেন্ড ফাস্ট হিটিং, মানে 3 সেকেন্ডের মধ্যে কিন্তু আপনি হ্যাঁ খুব দ্রুত পানিটা হবে। আর আপ টু 60 ডিগ্রি ওয়াটার টেম্পারেচার, মানে 60 ডিগ্রি টেম্পারেচারে, মানে একবারে ফুটন্ত না, যেটা আমাদের মানে ইউজ করতে পারবো। হ্যাঁ, কুসুম গরম, যেটাকে 60 ডিগ্রি ওখানে লিখে দিয়েছে, কিন্তু 60 ডিগ্রি সেলসিয়াস, 60 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত পানিটা গরম থাকবে, মানে গরম হবে এরকম পানিটা। কোনো বয়েল টয়েলের কোনো দরকার নাই, কোনো কিছু দরকার নেই। এফিসিয়েন্সি হচ্ছে 98%। হ্যাঁ, কিন্তু বাহ
খুবই চমৎকার। তো ভাই এটা কোনো গ্যারান্টি ওয়ারেন্টি আছে না? এটা ভাই কোম্পানি থেকে কোনো মাল সব মালে কোম্পানি গ্যারান্টি দেয় না। গ্যারান্টি মানে হচ্ছে চেঞ্জ করে দেওয়া। ওগুলো যদি বলা হয় তাহলে মিথ্যা কথা। এটা নষ্ট হলে আমরা ফ্রি সার্ভিস করে দিব আপনাকে 5 বছরের জন্য। 5 বছরের জন্য আমরা ফ্রি সার্ভিস করে দিব। 5 বছর আগে এগুলো হয় না, নষ্ট হয় না। 2-4-5 বছরে হয় না নষ্ট, কারণ এটা ওরকম ইউজ হয় না। কিন্তু যদি এরকম হয় ভাই, আমি এটা বাসায় নিয়ে লাগাইলাম, বিকজ এখানে তো আর পানির কোনো ব্যবস্থা নেই। হ্যাঁ, বাসায় গিয়ে লাগাইলাম, কিন্তু আমি আমার মন পছন্দ মতো গরম পাচ্ছি না, তখন আপনারা কি চেঞ্জ করে দিবেন কিনা? একদিন অথবা 2 দিনের মাথায়? 1-2 দিনের ভিতরে সেক্ষেত্রে আপনারা নিতে পারবেন এটা। কিন্তু আমি বলে দিচ্ছি 60%। কিন্তু আমি বলতেছি না, কোম্পানিও বলতেছে যে এখানে লিখে দেওয়া আছে আপনার 60 ডিগ্রি পর্যন্ত পানিটা গরম হবে। এক কথায় আপনার ঠান্ডা পানির পরিবর্তে যে গরম পানিটা প্রয়োজন হয় আমাদের, সেই রকম পানিটা আপনারা এখানে হবে, ওইটা আপনি ইউজ করতে পারবেন। 2 থেকে 3 দিনের মধ্যে যদি আপনারা আপনাদের পছন্দ মতো যদি গরম পানি না পান, তাহলে কিন্তু আপনারা আসলে চেঞ্জ করে নিতে পারবেন। কিন্তু সবচেয়ে বড় কথা হচ্ছে এটা কিন্তু মিয়াকো ব্র্যান্ডের। মিয়াকো কিন্তু যে ব্র্যান্ডটা বাংলাদেশে কিন্তু সবচেয়ে মোস্ট পপুলার হচ্ছে হাউস হোল্ড আইটেমের মধ্যে যদি কোনো কোম্পানি থাকে, সেটা কিন্তু একমাত্র এখন বর্তমানে মিয়াকো কোম্পানি আছে আমাদের বাংলাদেশের মধ্যে। বা খুবই চমৎকার। তো ভাই এটা আসলে প্রাইসটা কত দিচ্ছে? এটার প্রাইসটা ভাই আমরা তো সেল করতেছি শীতের দিন, তো অনেকে শীত বুঝা কিন্তু সুযোগ নেয় দোকানদাররা। দেখা গেছে এটা 3000 টাকা বিক্রি করতেছে, 3200 টাকা বিক্রি করতেছে, 3500 টাকা বিক্রি করতেছে। কিন্তু আমি প্রথম যখন আসছিল ভাই, মিয়াকো ছাড়া, মিয়াকো তার এই বছর নিয়ে আসছে, প্রথম আর পুরাতন নাই এই যে টাকা ইজিলি সেল করছে। হ্যাঁ, এটা এর বড় সাইজ যেগুলা বড় সাইজ, যেগুলা তো 16000, 20000, 30000 টাকারও আছে আমার কাছে এখানে আছে। কিন্তু সবগুলো তো দেখানো সম্ভব না। আজকে যেটা দেখাচ্ছি এটা সবাই ইউজ করতে পারবে, মানে ছোট ফ্যামিলি থেকে শুরু করে এক কথায় ব্যাচেলর যারা আছে তারাও ইউজ করতে পারবে। তো এটা হ্যাঁ সবার জন্য। সবার জন্য একটা দাম বলে দেন। এটা যদি আপনারা নেন, আপনি মনে করেন যে আমার এই ভিডিওটা যদি দেখে আপনাদের পছন্দ হয়, আমার কথাবার্তা যদি সলিড মনে হয়, আমি শুধু এখানে বিক্রি করবো এমন কোনো না। যদি মনে হয় এখান থেকে মন চাই কিনবেন, কিন্তু যদি আমার কথা সলিড মনে হয়, তাহলে আপনি যদি আমার কাছ থেকে কিনেন তাহলে অনলি মাত্র 2700 টাকা রাখবো। 2700 হ্যাঁ, ইনস্ট্যান্ট গিজার দিব 2700। আর 5 বছর প্রফিট থাকবে ভাই। আমি তো আর এখানে নিয়ে আসছি, তাতে বাইরে থেকে 1 পিস নিয়ে আসি নাই, এগুলো তো কিন্তু হাজার হাজার পিস নিয়ে আসছি আমরা কোয়ান্টিটি। হ্যাঁ, আমরা হোলসেল করি, ওই হিসাবে এটা 2700 টাকা হলে আপনি বাংলাদেশের যে কোনো জায়গায় নিতে। আরেকটা সুযোগ দিয়ে দিব শীতের জন্য, প্রথম যারা প্রবাসী কিনতে চায় তাদের জন্য একটা সুযোগ, এবং দেশে যারা কিনবে তাদের জন্য একটা সুযোগ দিয়ে দিব। প্রথম 15 দিনের জন্য, ওখানে কিন্তু আজকে থেকে শুরু হবে। প্রথম 15 দিন, হ্যাঁ 15 দিনের পর্যন্ত আপনার এটা ডেলিভারি চার্জ বাংলাদেশের যে কোনো জায়গায় আমি ফ্রি দিয়ে দিব। হ্যাঁ, ডেলিভারি চার্জ ফ্রি। মিয়াকো কোম্পানি, অবিশ্বাস্য লাগতেছে। হ্যাঁ, ইনস্ট্যান্ট গিজার পেয়ে যাচ্ছেন মাত্র 2700 টাকাতে, তাও কিন্তু আসলে ডেলিভারি চার্জ পুরো ফ্রি। ডেলিভারি চার্জটা ফ্রি, ডেলিভারি চার্জ ফ্রি পাবেন, এবং হচ্ছে 5 বছরের জন্য ওয়ারেন্টি গ্যারান্টি পাবেন। 5 বছর আগে যে কোনো সমস্যা হবে আমি লাইবিলিটি নিব। দোকানের অ্যাড্রেসটা বরাবরের মতো আজকেও বলবো যে মেসাজ বিক্রমপুর ক্রকারিজ নিউ সুপার মার্কেট, নিচতলায় 333 নাম্বার দোকান, 334 নাম্বার দোকান, গলি নাম্বার 14। এখানে আসলে সরাসরি ভিজিট করে দেখে শুনে আপনারা এটা কালেক্ট করতে পারবেন। আর যদি মনে করেন যে না আমরা অনলাইনে কালেক্ট করবো, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। আমি একটা কথা বলবো, নেটওয়ার্ক প্রবলেমের কারণে অনেক সময় কিন্তু আসলে ফোনে আপনারা কানেক্ট নাও হতে পারেন। তার জন্য ডান পাশের যে নাম্বারটা দেওয়া আছে, ভিডিওর ডান পাশে এই দিকটাতে যে নাম্বারটা দেওয়া আছে, সেই নাম্বারটিতে ইমো এবং হোয়াটসঅ্যাপ দেওয়া থাকবে। সেই হোয়াটসঅ্যাপের মাধ্যমে কিন্তু আপনারা ডিরেক্ট ভাবে কথা বলে তারপর কিন্তু আপনারা প্রোডাক্টটি অর্ডার দিতে পারবেন ইজিলি। নেটওয়ার্ক প্রবলেমের কারণে অনেক সময় হচ্ছে ফোনটা নাও আসতে পারে, তার জন্য অবশ্যই ইমো অথবা হোয়াটসঅ্যাপে আমাদের এখানে আপনারা ফোন দিলে, সরাসরি যদি গ্রামীণে ফোন দেন বা বাঙালিতে ফোন দেন, তাহলে আমাদের নেটওয়ার্কের প্রবলেম হয়। এই জন্য আমরা এখানে ওয়াইফাই লাগা রাখছি। আপনারা অবশ্যই হোয়াটসঅ্যাপে অথবা ইমোতে কানেক্ট করে তারপর আমাদেরকে ফোন দিবেন, তাহলে আপনারা অল টাইম 24 ঘন্টা আপনারা সার্ভিসটা নিতে পারবেন। আর যদি সরাসরি ভয়েস কল দেন তাহলে এইভাবে আপনারা পাবেন না, কারণ এখানে নেটের প্রবলেম। অথবা যদি আপনি সরাসরি দিতে চান তাহলে TNT নাম্বার আছে, TNT নাম্বারে যোগাযোগ করবেন। তো ভিডিওটা আজকে এখানে শেষ করব। অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন যে আমরা কি ভিডিও দিব, আরো নেক্সট টাইমে কি ভিডিও দিতে চাচ্ছেন সেটা কিন্তু অবশ্যই আপনারা কমেন্ট সেকশন জানাবেন, তাহলে আপনাদের পছন্দের অনুযায়ী কিন্তু আমরা সেই ধরনের ভিডিও আনার চেষ্টা করব। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকবেন এবং এসআর রিভিউর সাথেই থাকবেন।